আমারে ভুইলা যাইয়েন না। ভুল কইরেও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসেই তো আমরা মনে রাইখা দেই। কবে কোথায় কোন পথে হাঁটতে গিয়ে হোঁচট খাইলাম, অধিকা তার কাঠায় লাইগা ছকের জামাটাও ছিঁড়া গেল। লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা টাইনা ধরুন। জীবনে এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে, যা আমাদের মনে না রাখলে আমরা মনে রাখি সেই মানুষটাকে। আপনি আমারে ভুলা যাইয়েন না, মনে এক কোণে রাইখা দিয়ে। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজ এর মতো যদি কখনো মনের মেমোরি পরিপূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলিট করার লাগে, আপনি অন্য কিছু ডিলিট করে তবুও আমারে থাকতে দিয়েন মনে। যত্নে রাখেন কিংবা অযত্নে। জানি আপনাকে আর পাওয়া হবে না, কিন্তু তাতে কি? ভালোবাসা তো পাওয়ার জন্য নয়, অনুভব করার জন্য। আর আমি আপনাকে প্রতিটা মুহূর্তে অনুভব করি। আমি আজ আপনার থেকে অনেক দূরে, হয়তো আপনি আমার অস্তিত্বের খবর রাখেন না, তবু আমার হৃদয়ে আপনি ঠিক আগের মতোই আছেন। সময় কেটে যাবে, বয়স বাড়বে, জীবন বদলে যাবে, কিন্তু আমার অনুভূতি সেটার একটুও পরিবর্তন হবে না। একদিন আমি বৃদ্ধ হব, শরীরের ক্লান্তি আসবে, হাঁটতে কষ্ট হবে, হয়তো হাত কাঁপবে, কিন্তু জানেন, আমার মনের মধ্যে আপনার স্মৃতিগুলো কখনোই ঠিক আগের মতোই তরুণ থাকবে। আপনার সেই হাসি, আপনার কণ্ঠস্বর, আপনার চোখের গভীর মায়া কিছুই হারাবে না, বরং আরো গভীর হয়ে থাকবে। হয়তো বৃদ্ধ বয়সে কোনো এক সন্ধ্যার জানালার পাশে বসে থাকবো, বাতাসে হালকা শীত পরশ থাকবে, আর আমি হারিয়ে যাব সেই ফেলে আসা দিনগুলো, স্মৃতিতে। মনে পড়বে আমাদের হারিয়ে যাওয়া কথাগুলো, না বলা অনুভূতিগুলো। মনে পড়বে আপনাকে পাওয়ার কি তীব্র ইচ্ছা ছিল। সময় হয়তো আপনাকে আমার জীবন থেকে দূরে নিয়ে গেছে, কিন্তু হৃদয় থেকে এক মুহূর্তের জন্য ছাড়তে পারিনি। আপনি আছেন, থাকবেন যতদিন আমার নিঃশ্বাস থাকবে ততদিন। জীবনের শেষ দিনও যদি কেউ আমাকে জিজ্ঞেস করে কাউকে সত্যিকারে ভালোবাসছেন, আমি তখনও নিঃসংশয়ে বলবো হ্যাঁ। তাকে, যাকে আমি কোনোদিনও পাইনি, কিন্তু ভালোবেসেছি আজীবন। তোমাকে ভালোবাসার ভাগ্য হইল, কিন্তু তোমাকে পাওয়ার ভাগ্য হইল না। আজ বুঝতে পারলাম ভাগ্য মানুষকে কতটা নিষ্ঠুর খেলায় ফেলে দিতে পারে। আমি সবসময় ভেবেছিলাম তুমি আমার হবে, আমি তোমাকে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আঁকড়ে ধরে রাখবো। কিন্তু বাস্তবতা হলো তুমি ছিলে শুধু আমার স্বপ্নের মানুষ, আমার হাসির আসল কারণ, আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। অথচ সেই উপহারটাকে তুমি কোনো একদিন আমার হাতে পাওনি। ভালোবাসার মতো অমূল্য একটা অনুভূতি আমি পেয়েছি, কিন্তু সেই ভালোবাসার শেষ পরিণতি আর পাইনি। হয়তো আল্লাহর কাছে ইচ্ছে এমন ছিল তুমি আমার হবে না, কিন্তু তোমাকে ভালোবাসার সৌভাগ্যটা যেন কেবল আমার ভাগ্যে লিখে দিলেন। তুমি আমার পাশে থাকো বা দূরে থাকো, আমার জীবনে তুমি সবসময় থেকে যাবে, কারণ আমার ভালোবাসা শুধু পাওয়ার নাম না। ভালোবাসা মানে হলো কাউকে নিঃস্বার্থভাবে চিরদিনের জন্য ভালোবাসতে পারা। হয়তো আমি তোমাকে কাছে কোনোদিন নিজের মানুষ হয়ে উঠতে পারবো না, কিন্তু আমার হৃদয়ে তুমি চিরকাল নিজের জায়গা করে নিয়েছো। তোমাকে ভালোবাসার এই অনুভূতিটাই আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, আর সেই সৌভাগ্য নিয়ে আমি বাঁচবো আজীবন। আমি কিভাবে ভুলে যাব তোমায়, আমি কিভাবে ভুলে যাব তোমায়? এই প্রশ্নটা প্রতিদিন আমার বুকের ভেতরে আগুন জ্বালায়। তোমাকে যতবার দেখি, যতবার মনে করি, মনে হয় আমি আবার সেই মায়ায় গভীর অন্ধকারে ডুবে যাচ্ছি, যেখান থেকে বের হওয়া অসম্ভব। আমি বারবার নিজেকে সান্ত্বনা দেই, ভুলে যাব, বলতে হবে, না হলে আমি নিজেই শেষ হয়ে যাব। কিন্তু সত্যিটা হলো ভুলাই তো সহজ নয়, কারণ তোমার স্মৃতি শুধু চোখে নয়, আমার শিরায় শিরায়, আমার প্রতিটি নিঃশ্বাসে, আমার প্রতিটি স্বপ্নে মিশে গেছে। প্রতিদিন সকালে আমি ঠিক করি আজ থেকে নতুন জীবন শুরু হবে। আজ থেকে আমার তোমার নাম মনে পড়বে না,
কিন্তু দিন শেষে যখন কোনো গান বাজে, কোনো শব্দ শোনা যায় বা আকাশে ভেসে আসা বাতাসের গন্ধে তোমাকে তোমার কথা মনে করিয়ে দেয়, তখন আমি আবার ভেঙে যাই। আমি চেষ্টা করি ভেতরের ঝড়টাকে সামলাতে, কিন্তু সত্যি বলতে কি আমি কেবল অভিনয়ই করি, নিজেকে শক্ত দেখানোর জন্য। আসলে আমি জানি তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তুমি আমার জীবনে সেই অধ্যায় যেটা আমি চাইলেও মুছে ফেলতে পারবো না। আমি যতই ভান করি, যতই অন্য পথে হাঁটার চেষ্টা করি, তুমি আমার সাথে থেকে যাও। আমার ভেতরের গভীর এক কোণে চিরস্থায়ী হয়ে হয়তো কোনো এক সময় স্রোতে তুমি দূরে সরে যাবে, কিন্তু আমি জানি পুরোপুরি তোমাকে হারিয়ে ফেলা আমার পক্ষে সম্ভব নয়। তবু আমি প্রতিদিন নিজেকে বোঝাই, হয়তো তোমাকে সারা জীবন কষ্টে, কিন্তু অসম্ভব নয়। আমি আমার দুঃখগুলো নিজের ভেতরে রেখে হাসার চেষ্টা করব। আমি প্রার্থনা করব তুমি ভালো থাকো, কারণ তোমার সুখেই আমার শান্তি। হয়তো তুমি আমার হবে না, কিন্তু আমার প্রার্থনা, আমার মনে, আমার স্মৃতি তুমি চিরদিন থাকবে। আর আমি শুধু শিখে নেব বাঁচতে তোমার অনুপস্থিতিও, তোমার স্মৃতির ভিতরে থেকেও।